লাগছে, মানে কোনো মিউজিক্যাল মনে হচ্ছে ইনস্ট্রুমেন্ট দিয়ে এই আওয়াজটা বাজানো হয়েছে। জলের যে আওয়াজ, সাউন্ডটা কি সুন্দর লাগছে। আমার অবশ্য প্রাকৃতিক সব কিছুই ভালো লাগে, যেটাই দেখি সেটাই ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ঝর্ণা কার কার ভালো লাগে, পাহাড় কার কার ভালো লাগে, জল দেখতে কার কার ভালো লাগে। ঝর্ণাটা এখন শুকিয়ে গেছে, জল নেই, তবুও যতটুকু জল আছে অতটুকু এনাফ। একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, মিনারেল ওয়াটার। পাহাড়ের জল একদম পরিষ্কার থাকে, এটা ফিল্টার করা ছাড়াই খাওয়া যায়। ওই দূরে আমার ছেলে দাঁড়িয়ে আছে। তোমার পাহাড়ে এসে কেমন লাগলো? আচ্ছা, মাঝে মাঝে এরকম খুশি দরকার হয়। আমি আর আমার ছেলে এসে পুরো মজা করেছি। আজকে শিবরাত্রির দিনে চলে এসেছি আমরা পুজো দিতে। অনেক দূরে, লোকালয় থেকে দূরে পাহাড়ে নির্জন এলাকায় এসে আমরা মা আর ছেলে এখানে জলের মধ্যে নেমেছি। পাথরের মধ্যে সত্যি পায়ে খুব ব্যথা লাগে, আমি তো হাঁটতেই পারি না, পা একদম সাংঘাতিক ব্যথা লাগে, খোঁচা লাগে পায়ের মধ্যে। তবুও মজা করছি, অনেক ভালো লাগছে। জলে নেমেছি, জলটা সেরকম ঠান্ডা নয়, অন্য সময় আরও ঠান্ডা হয় পাহাড়ের জল। তবু আজ মোটামুটি টাচ করা যাচ্ছে, না হলে এত ঠান্ডা জল মানে ধারণা করা যায় না। ঝর্ণাটা এখন শুকিয়ে গেছে। এক দুবার বৃষ্টি, 2-3 দিন বৃষ্টি পড়লেই ঝর্ণাটিতে ঝরঝর করে জল পড়বে। এখন সব জঙ্গল হয়ে রয়েছে, পাথরের মধ্যে অল্প অল্প জল পড়ছে। এখানে পুরো একদম জলে ভরে থাকে। এই মাছগুলো ধরা যেত রে বাবা, গুড়ি গুড়ি মাছগুলো। ওয়াও।